মেরুন কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে একটা কালার করা হয়েছে। এটা হচ্ছে খুব একটা গ্লেজি টাইপের, এত সুন্দর হচ্ছে গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, উপরের অংশটা ডিপ, নিচের অংশটা হচ্ছে নরমাল, যাদের নরমালটা একটু বেশি লাগে। হ্যাঁ, এত সুন্দর গ্লাসটা, এত সুন্দর একটা ব্ল্যাক কালার, মানে হিটাচির মধ্যে এত সুন্দর, যারা হচ্ছে ব্ল্যাক কালার খুঁজছেন তারা হচ্ছে চোখ বন্ধ করে নিয়ে নিবেন। এটা ইনভার্টার, সবগুলো ইনভার্টার। আবার এখানে হচ্ছে আপনার ডিসপ্লে করা আছে, এখানে সিলেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে 307 লিটারের, পুরোটাই ডিপ। এটা পুরোটাই ডিপ। জি, ওরে বাবা, 1 2 3 4 5 6 7 7 ড্রয়ার আছে এটাতে। আপনারা এগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে হোলসেল ইলেকট্রনিক্স সিটিতে। তো মূলত আমরা আজকে এই ভিডিওতে হিটাচি এবং শার্প ব্র্যান্ডের যে সকল নো ফ্রস্ট রেফ্রিজারেটর গুলো রয়েছে, এগুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচার সম্পর্কে একটা আইডিয়া দিব। সো যারা একটু রিজনেবল প্রাইসে এই ধরনের রেফ্রিজারেটর গুলো ক্রয় করতে যাচ্ছেন, আশা করি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের নিশি ম্যাম। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রিজগুলোতে অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে হিটাচির কথা চিন্তা করেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের, এত সুন্দর একটা ব্ল্যাক। এটা হচ্ছে গ্লেজি টাইপের একটা ব্ল্যাকের মধ্যে হচ্ছে, তো আপনার এটা কিন্তু মনে হয় গ্লাস ডোর না ম্যাম? হ্যাঁ, স্টোন টাইপের একটা গ্লেজ দিচ্ছে, সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি যখন আসবেন শোরুমে দেখবেন তখনই বুঝতে পারবেন। আর এটার মডেল নাম্বার হচ্ছে RVG420। আর এটা হচ্ছে আপনার 375 লিটারের একটা ফ্রিজ। 375 লিটার, অনেক বড় ফ্রিজ। 375 লিটারের ফ্রিজ। আবার এটা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, এটা ডুয়াল ফ্যান কুলিং। আর ইনভার্টার হচ্ছে এই যে আপনাদের হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় হবে, বিদ্যুৎ খরচ খুবই কম হবে। আর এটার এখন আমরা হচ্ছে ভিতরটা একটু দেখিয়ে দিই। এটার উপরের অংশটা কি থাকছে ম্যাম? এটার উপরের অংশটা হচ্ছে আপনার ডিপ অংশ। হ্যাঁ, এটার উপরের অংশটা ডিপ। এই যে এখানে কিন্তু আপনার যে আইস করবেন, তখন আইস গুলোকে খুব সহজেই নেয়ার জন্য এটা বক্সে ভাবে দিয়ে দিতে পারবেন। সেম আর কি এটাও। আবার যদি না চান এটা ইউজ করতে, তাহলে এটা বের করে নিয়ে নেবেন। আচ্ছা, আইস বক্স দেয়া আছে, খুব চমৎকার। ওখানে লেখা আছে ইনভার্টার। হ্যাঁ, ইনভার্টার। আচ্ছা, উপরের অংশটা ডিপের মধ্যে অলমোস্ট আপনারা প্রায় 60 কেজি প্লাস মাংস স্টোর করতে পারবেন। আর এটার হচ্ছে ভিতরের অংশটাও দেখিয়ে দিন, নরমাল যেটা। জি, এটার হচ্ছে এখানে অনেক বড় একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, এত সুন্দর। আমরা একটু ড্রয়ারটা খুলে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন কত বড়, মানে এত বড় ড্রয়ার। আর এই যে এগুলার এত সুন্দর করে সেলফ গুলো করেছে, মানে এগুলো পড়ে গেলে কিছুই হবে না। মানে এগুলো যদি হাত থেকে পড়ে যায় কখন, মানে এটা টেম্পার গ্লাস, কত কেজি পর্যন্ত লোড নিতে পারবে এগুলা? এটা অনেক লোড নিতে পারবে এক একটা সেলফে। আচ্ছা, নিচে থাকছে আপনার ভেজিটেবল বক্স। এটা এইখানে আরেকটা বক্স আছে। আর এটা হচ্ছে আপনার ফ্রেশ রুম, যেটা আপনি দেখেছেন চকলেট, আইসক্রিম এগুলো স্টোর করতে পারবেন এটাতে। ইনস্ট্যান্ট ফ্রুটস, চকলেট রাখতে পারবেন। আচ্ছা, তো নিচের অংশটা থাকছে হচ্ছে নরমাল, আর উপর অংশটা থাকছে ডিপ। আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে 1,04,500 টাকা। এখানে হচ্ছে আপনাদের জন্য আমরা হচ্ছে অনেক সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে আপনার মাত্র 94,500 টাকা। মাত্র 94,500 টাকায় আমরা এই ফ্রিজটা দিয়ে দিচ্ছি। এটা আবার হিটাচি ব্র্যান্ডের। রাইট। এটা হচ্ছে গ্লাস ডোর, সহজে মরিচা আসবে না, জং ধরবে না, কালারও নষ্ট হবে না। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা হিটাচির আরেকটাতে চলে গেলাম। এটা হচ্ছে দুইটা কালার একসাথে। আপনারা হচ্ছে চাচ্ছেন যে ব্ল্যাকটাও থাকবে এর সাথে অন্যটাও। এটা মানে অন্য ফ্রিজের তুলনায় খুবই ডিফারেন্স। অন্য কোনো ফ্রিজে হচ্ছে দুইটা কালার একসাথে থাকে না আমার মনে হয়। এখানে হচ্ছে আপনার মেরুন কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে একটা কালার করা হয়েছে। এটা হচ্ছে খুব একটা গ্লেজি টাইপের, এত সুন্দর হচ্ছে গ্লেজ দিচ্ছে মেরুন কালারের। এই পাশে দুটো তো গ্লাস ডোরই থাকছে না ম্যাম? জি, গ্লাস ডোর। আর এটার মডেল হচ্ছে RVG460। আর এটা হচ্ছে 403 লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে ইনভার্টার। আচ্ছা, জি,
এটা ইনভার্টারে। আর এখন আমরা ভিতরটা খুলে দেখাচ্ছি। এটা উপরের অংশটা ডিপ না ম্যাম? হ্যাঁ, উপরের অংশটা ডিপ, অনেক জায়গা আর কি। হ্যাঁ, অনেক মানে জায়গা, ভিতরে মনে হয় একটু স্পেসটা বেশি না? স্পেসটা অনেক বেশি, প্রায় অলমোস্ট 80 কেজি প্লাস মাছ মাংস রাখা যাবে। মাছ মাংস রাখা যাবে। আবার এই পাশে ডোরের মধ্যে আপনার সাইডে দুইটা পকেট দেয়া আছে, আর দুইটা স্টেপ আছে। আপনারা চাইলে যদি মাছ মাংস বেশি স্টোর করার প্রয়োজন পড়ে, এগুলো কি স্টেপগুলো খোলা যাবে? হ্যাঁ খোলা যাবে। হ্যাঁ, সেলফগুলো এই যে খোলা যাবে। এখন তো আমরা খুলে দেখাতে পারছি না, এই যে এগুলো ইনটেক অবস্থায় আছে, ইনটেক অবস্থায় আছে। আপনারা চাইলে এই বক্সটা হচ্ছে খুলে রেখে দিতে পারবেন যদি ইউজ করতে না চান। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আইস বক্স একটা। আর এখন আমরা হচ্ছে নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি। নিচের অংশটা হচ্ছে নরমাল, যাদের নরমালটা একটু বেশি লাগে। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনাদের সবকিছু ইউজার ম্যানুয়াল সবকিছু দেয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। জি, এখানে হচ্ছে আপনার অনেক উপরে একটা হচ্ছে ড্রয়ার আছে। এটার প্রাইসটাতে খুব সুন্দর একটা ডিসকাউন্ট আছে। আমাদের প্রত্যেকটা ফ্রিজে অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে 1,08,500 টাকা প্রাইস। এটা আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র 96,500 টাকায়। মাত্র 96,500 টাকা। আর এটাও তো গ্লাস ডোর থাকছে না ম্যাম? জি জি, গ্লাস ডোর, মানে একেবারে নিজে, মানে আপনি ফ্রিজের সামনে দাঁড়ালে নিজেকে স্পষ্ট দেখতে পাবেন, দেখা যাবে। জি, তারপর আমরা দেখব হচ্ছে এটা থেকে এক্সেস বড় না? এক্সেস বড়। হ্যাঁ, এই যে মানে এত সুন্দর গ্লাসটা, এত সুন্দর একটা ব্ল্যাক কালার, মানে হিটাচির মধ্যে এত সুন্দর, যারা হচ্ছে ব্ল্যাক কালার খুঁজছেন তারা হচ্ছে চোখ বন্ধ করে নিয়ে নিবেন। এটা ইনভার্টার, সবগুলো ইনভার্টার। আবার এখানে হচ্ছে আপনার ডিসপ্লে করা আছে, এখানে সিলেক্ট করতে পারবেন। আবার টেম্পারেচারটা আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। রাইট। আবার এটা হচ্ছে এনার্জি সেভিং। আপনারা যদি এটা লক করে রাখতে চান তাহলে এখানে লক দেয়া আছে, এখানে লকে চাপ দিলেই হচ্ছে আপনার লক হয়ে যাবে। আর এটার হচ্ছে মডেল RVG 560। আর এটা ডোরের মধ্যে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন দেয়া আছে। হ্যাঁ, খুব চমৎকার লাগে এটা। এখন আমরা হচ্ছে এটা ভিতরে দেখিয়ে দিব। জি, একটু ভিতরের অংশটা দেখান। নিচের অংশটা হচ্ছে নরমাল না? অনেক জায়গা। ওরে বাবা, যাদের এত পরিমাণে জায়গা, মানে ছোট বাচ্চারা হচ্ছে মানে লুকোচুরি খেতে পারবে এরকম অবস্থা। অনেক জায়গা। আর ভিতরে কিন্তু জায়গাটা অনেক গভীর। অনেক গভীর, দেখেন অনেক গভীর জায়গা। তো যারা আসলে একসাথে অনেক বাজার স্টোর করতে চান তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা খুবই বেনিফিট হবে। এক মাসের বাজার অনেকেই হচ্ছে চাকরিজীবী যারা, তারা করে নেয়, তারা হচ্ছে এই ফ্রিজটা আর কি ব্যবহার করতে পারবে। এখন আমরা হচ্ছে উপরের অংশটা দেখিয়ে দিচ্ছি। জি, উপরের অংশটা পাওয়া যাচ্ছে হচ্ছে ডিপেও ভালো জায়গা, দেখতেই পাচ্ছেন। মানে এই আপনারা যদি চান এই গ্লাসটা খুলে ব্যবহার করতে পারেন। আচ্ছা আচ্ছা। আবার হচ্ছে এই গ্লাসটা দিয়ে যদি আপনারা ডিফারেন্স করে রাখতে চান, যে মাছ এক জায়গাতে রাখবেন, মাংস আপ ডাউন করা যাবে না গ্লাসটা? হ্যাঁ হ্যাঁ, করা যাবে। আর এই বক্সটা হচ্ছে আপনারা চাইলে খুলে বের করে রাখতে পারবেন, আবার ইউজও করতে পারবেন আপনাদের ইচ্ছা। আর সাইডে কিন্তু পকেট দেয়া আছে, এখানে আপনারা চাইলে আইসক্রিম ছোট বোতল সুন্দর করে রাখতে পারবেন। ও, এটা হচ্ছে 1,45,900 টাকা আছে। আমরা হচ্ছে আপুদের জন্য, ভাইয়াদের জন্য হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট রেখেছি। আমরা এটা ডিসকাউন্ট প্রাইস রাখবো মাত্র 1,31,900 টাকা। মাত্র 1,31,900 টাকা? 900 টাকা। ওরে বাবা, হিউজ ডিসকাউন্ট। অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা লিটারের জন্য কত লিটার বললেন ম্যাম? এটা হচ্ছে আপনার 489 লিটার। 489 লিটার, মানে অলমোস্ট 500 লিটারের একটা রেফ্রিজারেটর। ওকে, খুবই চমৎকার। জি, এখন আমরা হচ্ছে দেখাবো শার্পের একটা ফ্রিজ। এটাও হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটার মডেলটা হচ্ছে FJEX 455 BK। আচ্ছা, এটা লিটার কত লিটার আছে ম্যাম? এটার লিটার হচ্ছে 397 লিটার। 397 লিটার। আচ্ছা, 397 লিটার এই ফ্রিজ, প্রায় অলমোস্ট 400 লিটারের রেফ্রিজারেটর। ইনভার্টার। হ্যাঁ, আবার এটা হচ্ছে আপনার ওয়াইড ভোল্টেজ। আচ্ছা, বিল্ট ইন স্টেবিলাইজার দেয়া আছে এটার মধ্যে। यस, আবার এটা হচ্ছে প্লাজমা ক্লাস্টার, প্লাজমা প্লাস টেকনোলজি ইউজ করা হয়েছে এটাতে না? দুটার মধ্যে কিন্তু একটা স্পেশাল একটা ডিজাইন দেয়া আছে। আর এটাও কিন্তু ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর, মানে ঝিরি টাইপের আর কি একটা সুন্দর গ্লেজ দিচ্ছে। যেটা আসলে সরাসরি দেখলে আসলে খুব চমৎকার লাগে। यस, এখন আমরা ভিতরটা দেখিয়ে দিচ্ছি। একটু আমরা ভিতরের অংশটা দেখি। তো নিচের অংশটা আমরা পাচ্ছি হচ্ছে নরমালে অনেক জায়গা, প্রায় আপনার এটার মধ্যে স্টেপ আছে 4টা, উপরে দেয়া আছে হচ্ছে আপনার উপরে একদম অনেক বড় ফ্রেশ রুম দেয়া আছে, অনেক বড় ফ্রেশ রুম দেয়া আছে। নিচে দেয়া আছে হচ্ছে ভেজিটেবল বক্স, তারপরে হচ্ছে ভালো স্পেস। ড্রয়ার সিস্টেমটা দেখেছেন? হ্যাঁ, এটা মানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, সামনের দিকে চলে আসবে আর কি আপনার ফ্রিজে। দেখেছেন কত সুন্দর, মানে রাইট, ইজি স্লাইডিং আর কি। এটার সিস্টেমটাই আলাদা, অন্য ফ্রিজের থেকে এটার ডিজাইনটা কিন্তু অন্যরকম। রাইট, আবার আপনি এখানে একটু দেখিয়ে দেন ভাই, এই সাইডটা একটু দেখিয়ে দেন। এক্সট্রা কুল
ও এখানে কন্ট্রোলিং সিস্টেমটা হচ্ছে এখানে, কন্ট্রোলিং সিস্টেমটা হচ্ছে বাম পাশে। আপনার ফ্রিজটা খুলে বাম পাশ থেকে আপনারা যে বাটনটা দেওয়া আছে সেটা কন্ট্রোল করতে পারবেন। কত সুন্দর দেখতে পাচ্ছেন, নিচে একটা অনেক বড় ড্রয়ার আছে, আর এই পাশে হচ্ছে ছোট বোতল, ডিম রাখার জন্য বক্স, সবকিছু ডিটেইলসে দেয়া আছে আর কি এটার মধ্যে। জি, তারপরে উপর অংশ থাকছে হচ্ছে ডিপ। আমরা উপরের অংশটা দেখাবো। এই যে ডিপও ভালো জায়গা, প্রায় অলমোস্ট 60 কেজি প্লাস মাছ মাংস স্টোর করা যাবে। পুরো একটা গরু কেটে রেখে দেওয়া যাবে। এটা কিন্তু ভিতরে অনেক গভীর, আসলে নো ফ্রোস্ট ফ্রিজগুলোর মধ্যে কিন্তু ডিপ এত বড় করা যায় না, তারপরেও কিন্তু ফ্রিজটা আপনি একটু গভীরে একটু বেশি করে দিয়েছে আর কি। রাইট, হ্যাঁ। তো যারা আসলে কিনতে চান একটু বড় টাইপের মধ্যে, তারা আবার এই ফ্রিজটা দেখতে পারেন। এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে, যা সহজে মরিচা আসবে না, জং ধরবে না। জি, এটার রেগুলার প্রাইস কত আছে? আর রেগুলার প্রাইস হচ্ছে এটা 1,01,000 টাকা। 1,01,000 টাকা। আচ্ছা, 1,01,000 টাকা। আমরা এটা ইলেকট্রনিক্স থেকে কত পাওয়া যাবে এটা? এটা হোলসেল থেকে পাওয়া যাবে আপনার মাত্র 91,900 টাকায়। মাত্র 91,900 টাকায় আপনারা এই ফ্রিজটা পাচ্ছেন। এই ফ্রিজটা পেয়ে যাবেন। ওকে, খুবই চমৎকার। পাশাপাশি হোম ডেলিভারি তো ফ্রি ঢাকার মধ্যে। ডেলিভারি তো ফ্রি আছে, দেখতেই পাচ্ছেন, মানে অ্যাশ কালার, একটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে সিঙ্গেল ডোরের না ম্যাম? এটা হ্যাঁ, সিলভার কালার। এটা হচ্ছে সিঙ্গেল ডোর। মডেল নাম্বার হচ্ছে SJSC 31CHXA1। আর এটা হচ্ছে 307 লিটারের। 307 লিটারের। আর এটার মধ্যে কন্ট্রোলের জন্য ডিসপ্লে কন্ট্রোল দেয়া আছে, কন্ট্রোলার। হ্যাঁ, এখানে হচ্ছে কন্ট্রোল করতে পারবে। আর এটার ভিতরেরটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা আসলে সিঙ্গেল ডোরের রেফ্রিজারেটর চান, একেবারে মানে পুরা। এটাতে কতগুলো এটার মধ্যে কি ডিপ আছে ম্যাম? ডিপ কি আছে এটার মধ্যে? পুরোটাই ডিপ। এটা পুরোটাই ডিপ। ওরে বাবা, 1 2 3 4 5 6 7 স্টোরেজ। হ্যাঁ, 7 ড্রয়ার আছে এটাতে। আপনারা এগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন ড্রয়ার গুলো সিস্টেম দেখেছেন। এটা কিন্তু এভাবে, যারা আসলে লম্বার মধ্যে আসলে ডিপ ফ্রিজ চান, আসলে এটা পুরোটাই ডিপ ম্যাম। জি, এটা পুরোটাই। খুবই চমৎকার। লিটারে কত লিটার যেন বললেন ম্যাম? 307 লিটার। 307 লিটারের। আসলে অনেকে ছোট মানে ওই এগুলো ড্রয়ার কিন্তু উপরেরটা এক সিস্টেমের, আবার নিচের গুলো কিন্তু নিচের গুলো এক সিস্টেমের। যারা আসলে লম্বায় আছেন বা একটু খাটো টাইপের, তারা কিন্তু আপনার সহজ স্টোর করতে পারবেন। ওই উপরেরটা হচ্ছে এই সিস্টেমে, আর নিচের গুলো হচ্ছে ড্রয়ার সিস্টেম। জি, ড্রয়ার সিস্টেমের। সেপারেট করে কিন্তু আপনারা মাছ মাংস স্টোর করতে পারবেন। শার্পের, খুবই চমৎকার। জি, এইটার প্রাইস আছে কত ম্যাম? রেগুলার প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 79,900 টাকা। 79,900। তো আপনাদের ব্রাঞ্চ থেকে স্পেশাল ডিসকাউন্টে পাওয়া যাবে হচ্ছে, আমরা এটাতে ডিসকাউন্ট দিব 5,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট। 5,000 টাকা ডিসকাউন্টে আপনারা এটা পারচেজ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর আমরা ভিতরেরটা তো দেখালাম। এটা হচ্ছে আপনার শার্পটা হচ্ছে 10 ইয়ার্স হচ্ছে আপনার কম্প্রেসারের হচ্ছে ওয়ারেন্টি, আর হচ্ছে পার্টস এবং সার্ভিস হচ্ছে 5 ইয়ার্স। 5 ইয়ার্স। আর আপনার যে হিটাচির হচ্ছে আপনার 10 ইয়ার্স কম্প্রেসার, 2 ইয়ার্স হচ্ছে সার্ভিস, আর 1 ইয়ার্স হচ্ছে পার্টস গ্যারান্টি। আচ্ছা, তো একটু শর্টকাটে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী রিং রোড, আদাবর থানা, ব্যাংক এশিয়ার অপোজিটে। আর সহজে বলতে গেলে হচ্ছে এটা মসজিদ মার্কেটের দোতলায়। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। জি। তো যারা আসলে অনলাইনে পারচেজ করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার কালেক্ট করে ফোন দিতে পারেন, অথবা ভিডিও কলে কন্ট্যাক্ট করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এই ফ্রিজগুলো আপনারা ডেলিভারি নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংক ইউ, থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।